আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কোম্পানিতে আমি ইয়ং জব অর্থাৎ ওয়েল্ডিংয়ের কাজগুলো কিভাবে করি তাই দেখাবো। প্রথমে আমি ইয়ং জব গি অর্থাৎ ওয়েল্ডিং করার মেশিনটা প্রস্তুত করে নিলাম। তারপর হচ্ছে যে ইয়ং জব বং অর্থাৎ যে স্টিকটা দরকার সেটা আমি লাগাই নিলাম। তারপরে শুরু করব যে ইয়ং জব গি দিয়ে ইয়ং জব করার কাজ। তারপরে অনেকে আমাকে জিজ্ঞাসা করতেছে যে ভাই, ইয়ং জব কাজ অর্থাৎ ওয়েল্ডিংয়ের কাজ করার জন্য বয়েসেল যে শিপ বিল্ডিংয়ে লোক পাঠাচ্ছে সেগুলোতে গিয়েই কি শুধু ওয়েল্ডিংয়ের কাজ করা লাগে, না নর্মাল ই9 ভিসাতে গেলেও কোরিয়াতে ওয়েল্ডিংয়ের কাজ করার প্রয়োজন পড়ে? তো তাদের জন্য আমার উত্তর হচ্ছে যে নর্মালি ই9 ভিসাতে আসলেও অনেক কোম্পানি আছে যে আপনাকে ওয়েল্ডিংয়ের কাজ করতে হবে। সেজন্য আপনার পূর্বে কোনো দক্ষতা প্রয়োজন হয় না। কোরিয়াতে আসার পরেই প্রথম যে 3 মাস ট্রেনিং হয় বা শিক্ষানবিশ সময় থাকে, সেখানে আপনি অনেকটাই শিখে যাবেন। তবে আপনাদের কাজের যদি দক্ষতা দেশে থাকে বা অন্তত স্টিক গলানো, সুইচ দেওয়া বা মাপজোকের বিষয়গুলো যদি আপনার জানা থাকে দেশে অবস্থায়, তাহলে কোরিয়াতে আসা কাজ করা আপনার জন্য খুবই সুন্দর বা সুবিধা হবে। আর যারা নতুন ইয়ং জবের কাজ করে বা কোরিয়াতে আসার পরে নতুন কাজ পড়ে, তাদের জন্য প্রথম 3 মাস একটু কষ্টকর হয়ে যায়। তবে সমস্যা নাই। ইয়ং জব ভাবে হয়, একটা হচ্ছে ম্যানুয়ালি, যা আমি ছবিতে যেভাবে করতেছি, আর হচ্ছে অটোমেটিক অর্থাৎ রোবটের মাধ্যমে আপনাকে ইয়ং জব করায়। অর্থাৎ আপনি রোবটকে যেভাবে নির্দেশ দিবেন, সঠিক মাপজোক দিলে রোবটেই আপনার ইয়ং জব করে দেয়। সেক্ষেত্রে একটু সুবিধা হয়। তবে শুধু কোরিয়া বলে না, যারা বিদেশ আসবো ভাবছেন বা বিদেশ গিয়ে ভালো একটা পজিশন তৈরি করব ভাবছেন, তারা এই ইয়ং জব অর্থাৎ ওয়েল্ডিংয়ের কাজগুলো শিখতে পারেন। গোটা বিশ্বে একজন ভালো ওয়েল্ডারের খুবই দাম আছে এবং এই বেতনও ভালো পাওয়া যায়। সেক্ষেত্রে শুধু কোরিয়া বলে না, আপনি বিদেশ আসতে চাইলেই আপনাকে যে কোনো একটা কাজে যদি দক্ষ হতে পারেন, তাহলে আপনার জন্য খুবই সুবিধা। তাহলে আপনার কোরিয়াতে ওয়েল্ডারের কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম সেফটির বিষয়ে নজর দিতে হবে। যেমন হাতে মোজা পরা, তারপরে হেলমেট পরা বা গ্লাস দেওয়া, বা আপনার ওয়েল্ডিং মেশিনটা ঠিক আছে কি না, বা আপনার বিদ্যুৎ লাইন সুরক্ষা আছে কি না, সবগুলোর দিকেই আপনাকে খেয়াল দিতে হবে। বর্তমানে যারা এখন রোস্টার হয়ে আছেন দেশে বা ভিসার অপেক্ষা করছেন, তাদের জন্য আমার একটা সঠিক পরামর্শ হচ্ছে যে আপনারা ভিসা আসবে আসবে বলে সময়গুলো নষ্ট না করে আপনারা যদি সর্বোচ্চ 3 থেকে 6 মাসের একটা ট্রেনিংগুলো নিতে পারেন ওয়েল্ডিংয়ের বিষয়ে, তাহলে আপনার জন্য খুবই ভালো হয়। কোরিয়াতে এসে যে আপনাকে ওয়েল্ডিং কাজ করতে হবে তেরকম না। আপনার যদি পড়ে যায় ওয়েল্ডিং কাজ, তাহলে আপনার জন্য খুবই সুবিধা হবে। তার জন্য বলতেছি যে আপনারা সময়গুলো নষ্ট না করে 2 মাস 3 মাসের একটা যদি ট্রেনিং নেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে শুধু ওয়েল্ডিংয়ের কাজ বলে না, কোরিয়াতে যত পরিমাপের যত কাজ হয় সেগুলো মিলিমিটারে মাপজোক হয়। অর্থাৎ আমাদের বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই ফিট, ইঞ্চি এগুলো মাপ হয়। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে ফিট, ইঞ্চি এগুলো তো মাপ আমরা জানি, তারপরেও মিলিমিটার, সেন্টিমিটারে এই মাপগুলো আমরা বেশি বেশি বই পড়ে হোক বা প্র্যাকটিক্যালি করে হোক, এগুলো আমরা করার চেষ্টা করব। তাহলে হবে কি, এসে এসে আপনার কোনো ঝামেলা পোহাইতে হবে না, আপনি সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। ওয়েল্ডিং কাজের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনি যে কাজটা ওয়েল্ডিং করবেন বা যে জিনিসটা ওয়েল্ডিং করবেন সেটা প্রথমেই পরিমাণ মতো মাপজোক করে নেবেন। দরকার হলে মাপজোক করার পরে একটা করে ওয়েল্ডিং অর্থাৎ টেকেল দিয়ে নেবেন, যেন টেকেল দেওয়ার পরে আপনাকে আবার পুনরায় মাপ করবেন। যদি মাপ ঠিক থাকে তাহলে আপনি ওয়েল্ডিং শুরু করবেন। তাছাড়া যদি ভুল মাপে ওয়েল্ডিং শুরু করেন বা ঝালাই কাজ শুরু করেন, তাহলে সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এই কাট কেটে পরিমাপ ঠিক করা খুবই কষ্টকর। এজন্য আপনাদের কাছে বা আপনাদের আমি বলবো যে ওয়েল্ডিংয়ের কাজ শিখা বা করার আগে আমরা পরিমাপটা সঠিকভাবে জানব।
ওয়েল্ডিং করার সময় আমরা যে এই যে নিরাপত্তা গ্লাসটা অর্থাৎ হেলমেট বলেন আর সানগ্লাস বলেন যেটা ব্যবহার করি, সেটা হচ্ছে বাইরের দিকে সাদা গ্লাস থাকে আর ভিতর সাইডে কালো গ্লাস থাকে। অর্থাৎ বাইরের গ্লাসটার দাম কম এবং ভিতরের কালো গ্লাসটার দাম বেশি, যেন বাইরেরটাই নষ্ট বেশি হয়। আর কোরিয়াতে আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে জায়গায় আমি কাজ করব বা আপনি যে জায়গায় কাজ করবেন সে জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ কাজ শেষে আপনাকে অবশ্যই পরিষ্কার করতে হবে। এই জিনিসটা যদি আপনি করেন তাহলে আপনি কোম্পানিতে ভালো হতে পারবেন এবং আপনার চাহিদা বাড়বে কোম্পানিতে। এজন্য বলছি আপনারা মনোযোগ সহকারে সব কিছু করবেন। জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।